শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই আপনাদের। রাজলক্ষ্মী ডেলিস ব্লগসে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চিকেন মোমো দেখাবো। আগেও রেসিপি দিয়েছিলাম চিকেন মোমো, আবার করলাম যেহেতু ওই জন্য দিলাম। আপনারা দেখুন। ময়দাটা তেল আর একটু 1 চামচ নুন দিয়ে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর আমি চিকেন মোমোতে যা যা লাগবে সেগুলো আমি কেটে নেব। পুরো ভিডিওটা আমি আমার মুখটা দেখাতে পারলাম না, কারণ তাহলে আমি রান্নাটা ঠিকভাবে দেখাতে পারি না। ওই জন্য পুরো ভিডিওটা করিনি, শুধু রান্নার ভিডিওটাই আমি করছি। দেখুন, খুব খেতে টেস্টি হবে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে এবারে ধনেপাতা আর পেঁয়াজ পাতার গোড়াটা বাদ দিয়ে দেবো। দিয়ে বাদবাকিটা আমি সবুজ অংশটা নিয়ে নেব, দিলে ভালো লাগে খেতে। আর একটা পেঁয়াজ অনেক কুচি কুচি করে কাটতে হবে। একটা পেঁয়াজ নিয়ে নেব। 1.5 আঁটি ধনেপাতা দিয়েছি, অনেকটা দিলে ভালো লাগে বেশ। আর একটাই পেঁয়াজ ভালো করে কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে, সব মোটামুটি কেটে নিয়েছি। এবারে কটা রসুন ছাড়াবো। রসুন নিয়ে রসুনটা কিছুটা কুচিয়ে দেবো, আর কিছুটা 2-3 কোয়া কুচিয়ে দেবো, আর 2-3 কোয়া মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংসটা মিক্সিতে পেস্ট করব। মিক্সিতে পেস্ট না করলে অনেকটা দলা দলা হয়ে থাকে, খেতে ভালো লাগে না। ওটা মিহি হয়ে যায়, ভালো লাগে। তো রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এইগুলো দেব। মাংসটার মধ্যে কটা রসুন দিয়ে নিয়েছি, আর কটা রসুন পেঁয়াজ ধনেপাতা আর পেঁয়াজ পাতার মধ্যে কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার মিক্স করব। 2 চামচ নুন দিলাম, 1 চামচ সাদা তেল দিয়েছি, আর 1 চামচ সয়া সস দিয়েছি। দিয়ে আর ভালো করে এটা মিক্সড করতে হবে। আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো। কাঁচা লঙ্কা দিতাম, কাঁচা লঙ্কা মুখে লাগবে, আমার ছেলের খুব ঝাল লাগবে, ওই জন্য দিলাম না। গোলমরিচ গুঁড়ো 1 চামচ দিলাম। দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি। এবার ময়দাটাকে ছোট ছোট লেচি করে নেব। খুব পাতলা করে বেলতে হবে, মোটা করে বেললে ওটা ভালো লাগবে না, মোটা মোটা হয়ে যাবে। ছোট ছোট লেচি করে পাতলা করে বেলতে হবে। বেলে আপনারা যেরকম শেপে পারবেন ওটাকে মুড়িয়ে নেবেন। আমি অনেক রকমেরভাবে মুড়েছি, আর দেখুন। আর আমার তো মোমো মেকার নেই, ওই জন্য আমি আমার ঘরে একটা এরকম ফুটো ফুটো থালা ছিল, সেইটাকে আমি গ্যাসে তেল মাখিয়ে নিয়েছি ভালো করে। তেল না মাখালে এগুলো আটকে যাবে। এবারে একটা একটা করে ওর মধ্যে বসিয়ে দেবো। আর ওদিকে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তারপরে মোমোগুলো ওর মধ্যে দিয়ে স্টিম করতে দিয়ে দেবো। কম করে আমি তাও 7-8টা করেছি, অনেক রকম শেপে করেছি। আপনারা যেরকম পারবেন সেরকম করবেন। যাকে এগুলো করে নিই, তারপরে আমি আবার দেখাচ্ছি। এইটা করেছি আমি গোলাপ ফুলের শেপে, খুব সুন্দর দেখতে লাগছে। এরকম 2-3টে আমি করেছি।
এবারে আমি এগুলো সব একসাথে গ্যাসে বসিয়ে দেবো। আমার ছেলে নিয়ে গিয়ে ওখানে গ্যাসে বসিয়ে দিয়েছে। এটা অন্তত 20 মিনিট রাখলেই হবে। আমার ছেলে এখানে নিচে বসে স্যুপের সবজিগুলো কেটে নিয়েছে, গাজরটা ভালো করে ঘষে নিয়েছে, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, 4-5টা বিন কুচিয়ে নিয়েছে, নিয়ে সব একসাথে দিয়ে আমি একটা বড় বাটিতে একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন, একটু বাটার আর একটু সামান্য চিকেন। মোমোটা আমাদের হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এই স্যুপটা বসিয়ে দেবো। স্যুপটা বেশি না, 15 থেকে 20 মিনিট লাগবে, এটা হয়ে যাবে। গ্যাসটা একদম কমিয়ে দেবেন, লো ফ্লেমে করে দেবেন, হয়ে যাবে। আর চাটনিটা আমি বানানো দেখাতে পারিনি। চাটনিটা বানাতে গেলে আপনাদের টমেটো সেদ্ধ করে নিতে হবে, 2টো টমেটো, 3টে শুকনো লঙ্কা আর 3-4 কোয়া রসুন, আর জলজিরা দেবেন 1 প্যাকেট, আর নুন দেবেন আন্দাজ মতো, দিয়ে ওটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবেন। চাটনিটা রেডি হয়ে যাবে, দারুণ খেতে লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে এটা দেখুন আর খান, ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, একটু শেয়ার, লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা।